নমস্কার বন্ধুরা, আবার একবার স্বাগত একটা গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে। শীত আসছে, সাথে আসছে সর্দি কাশি। তাই বন্ধুরা, যদি আপনি ঘন ঘন সর্দি কাশির সমস্যাতে ভোগেন, অ্যালার্জির সমস্যাতে ভোগেন, আপনার প্রায় সময়ই সর্দি হয়, ওষুধ খেয়ে খেয়ে আপনি ক্লান্ত, যতদিন ওষুধ খাচ্ছেন ঠিক থাকছে, আবার সর্দি কাশি শুরু হচ্ছে। যদি আপনার বুকে সর্দি জমে থাকে, প্রায় সময়ই আপনার সর্দি লেগে থাকে, সর্দি আপনার সঙ্গী হয়ে গেছে, অ্যাজমায়ের মতো প্রবলেম দেখা দিচ্ছে, অর্থাৎ সর্দির জন্য শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়, যদি আপনার শুকনো কাশিও হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আমি এই ভিডিওতে এমন কতগুলো জিনিসের সাথে পরিচয় করাবো যা সহজলভ্য। কিছু জিনিস তো আপনার বাড়িতেই আছে, এগুলো ব্যবহার করলে বিভিন্ন ওষুধ আপনাকে আর খেতে হবে না, আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও বাঁচবেন। এই জিনিসগুলো ইউজ করে নতুন থেকে পুরনো, শুকনো থেকে কফযুক্ত সর্দি কাশিও দূর করতে পারবেন অতি সহজেই। তাই একটা জিনিস জেনে ভিডিওটা দেখা বন্ধ না করে সব জিনিসগুলো সম্বন্ধে জানুন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বন্ধু, দেরি না করে আজ নতুন কিছু জানি। নমস্কার, আমি ফার্মাসিস্ট তাপস, আর আপনারা দেখছেন বেঙ্গলি হেলথ অ্যাফেয়ার। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে হেলথ রিলেটেড ইউনিক ভিডিও আপনারা পেতে থাকেন একদম বিনামূল্যে। বন্ধুরা, প্রথম হোম রেমেডি হলো এক টুকরো আদাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে বা বেটে নিয়ে তাকে পেস্ট বানিয়ে নিন, এবং তার সাথে 1 চামচ মধু মিশিয়ে দিন। তার সাথে 2 থেকে 3টে গোলমরিচকে একটু থেতো করে মিশিয়ে নিন, এবং তা সকাল সন্ধ্যা চিবিয়ে খান। এই রেমেডি আপনার বুকে জমে থাকা সর্দিকে টেনে বের করবে, কাশি দূর করবে, অ্যালার্জিকেও দূর করবে। বন্ধুরা, আদা সর্দি কাশিকে দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আদার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ থাকে, যা বুকের কনজেশনকে দূর করে, বুকের ইনফেকশনকে দূর করে, জমে থাকা সর্দি কাশিকে দূর করতে সাহায্য করে, গলার খুসখুস ভাবকে দূর করে। ব্ল্যাক পেপার বা গোলমরিচের মধ্যে অ্যান্টি এক্সপেক্টরেন্ট প্রপার্টি পাওয়া যায়, যা জমে থাকা সর্দিকে পাতলা করে বাইরে বের করে দেয়, শ্বাসনালীকে পরিষ্কার করে, সর্দি কাশি থেকে মুক্তি দেয়। আর মধুর উপকারিতা আপনারা জানেনই। মধুর উপকারিতা বলতে হলে একটা পুরো ভিডিও লাগবে। এই ভিডিওতে শুধু এটুকু জেনে নিন, মধু সর্দি কাশিকে দূর করার সাথে সাথে শ্বাসকষ্টকেও দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এই রেমেডিটি 2 থেকে 7 দিন ব্যবহার করলে সর্দি কাশি থেকে আরাম পাবেন। বন্ধুরা, সর্দি কাশি অ্যালার্জিকে দূর করতে আরেকটা গুরুত্বপূর্ণ হোম রেমেডি হলো 1 গ্লাস জল নিন, তাতে 2 থেকে 3টি বাসক পাতা দিয়ে দিন, জলটাকে ফুটিয়ে ফুটিয়ে প্রায় অর্ধেক করে নিন। তারপর পাতাগুলোকে বের করে ওই জলের মধ্যে 1 চামচ মধু মিশিয়ে সারাদিনে ওই জলটিকে 1 থেকে 2 চামচ করে দিনে 2বার পান করলে সর্দি কাশি খুব সহজেই দূর হবে। বন্ধুরা, বাসক পাতার মধ্যে ভার্সেসিন নামের ক্ষারীয় পদার্থ বা তেল থাকে, যা শ্লেষ্মানাশক রূপে কাজ করে। এই পাতার রস বুকের জমে থাকা সর্দি, শুকনো কাশি, শ্বাসনালীর প্রদাহকে খুব সহজেই দূর করে। বাসক পাতার রসকে বের করে জলের মধ্যে ফুটিয়ে তাতে মধু মিশিয়েও খাওয়া যায়। তবে মনে রাখবেন, অধিক মাত্রায় বাসক পাতার রস খেলে তা বমির সঞ্চার করে। তো বন্ধুরা, শীত আসছে, তাই আশা করছি এই রেমেডিগুলো আপনারা ব্যবহার করলে আপনারা সর্দি কাশির সমস্যাকে অচিরেই দূর করতে পারবেন। সবশেষে বলি, সর্দি কাশি বা নাক বন্ধ, গলা খুসখুস এই সমস্যা লেগেই থাকে। এই সমস্যাকে দূর করার জন্য আপনারা সকাল সন্ধ্যা জল ফুটিয়ে সেই জলের স্টিমকে ইনহেল করার চেষ্টা করুন। এই ইনহেল করলে নাক বন্ধ, গলা খুসখুস, গলার জাম, বুকের জাম এগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এ ছিল আজকের ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই, যাতে অন্য সবাই জানতে পারে, তাদের সর্দি কাশির সমস্যা থেকে তারাও মুক্তি পেতে পারে, এবং সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে।